কাজীমউদ্দিন, আসসালামু আলাইকুম। কাজল বুদ্ধ, ওয়ালাইকুম আসসালাম। স্যার। ভালো আছেন? জি স্যার ভালো। আপনি একটু করে দেন, হোয়াটসঅ্যাপে গ্রুপে লিখে দেন যে ক্লাস শুরু হচ্ছে। আদাব স্যার। ভালো আছেন স্যার? হ্যাঁ জি স্যার। ভালো আছে। স্যার এখন কি স্যার ওই B.Ed এর স্যার পরীক্ষা শুরু হয়েছে কিনা? কিসের? B.Ed অনার্স। B.Ed অনার্স এর 8 সেমিস্টার শুরু হয়েছে, সেকেন্ড সেমিস্টার শুরু হয়েছে। আর শুরু হয়েছে। আর স্যার প্রথম সেমিস্টার আর স্যার M.Ed কি গত বছর এইটা পরীক্ষা কি হচ্ছে? এখনো কিছু করেনি, ওটা বলেনি কিছু। আর স্যার ওই B.Ed এর ফার্স্ট সেমিস্টার এবং অষ্টম সেমিস্টার মানে পরীক্ষা হচ্ছে। হ্যাঁ আমারে কইছে হোয়াটসঅ্যাপে লিখে দেন যে ক্লাস শুরু হচ্ছে। কেমনে লিখি? আমি গ্রুপ আছে নাকি? আমি লিখে দিছি। হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে নাকি? স্যারে লিখেছে, স্যারে লিখেছে। ওকে, এখন তো আপনাদের যারা গ্রুপে আছেন তারা যদি ঠিক মতো না জয়েন করেন অসুবিধা। 2 জন আছেন, 2 জন নিয়ে শুরু করবো আর কি তাহলে ক্লাস। তো আপনারা ভালো আছেন তো? জি স্যার ভালো আছি। আচ্ছা, কাজীমউদ্দিন কি মানে আমাকে শুনতে পাচ্ছেন এখন? হ্যালো। জি স্যার শুনতে পাচ্ছি। আচ্ছা, আপনি একটু অন করেন, ভিডিওটা অন করেন। আচ্ছা, আপনি জি স্যার শুনতে পাচ্ছি। আচ্ছা, পড়াশোনা করছেন কোথায়? স্যার ওই টিটিসিতে পড়ছি স্যার, সিলেটেই পড়ছি আপনাদের কলেজেই। কোন ব্যাচ জি স্যার ছিলেন? 2019। 2019 গত ব্যাচ? জি স্যার। ও, তো দেখা হয়েছে কিনা? আপনি এখন কি করেন? জি স্যার আমি ওই একটা কোম্পানিতে আছি, হামদর্দে আছি, হামদর্দে আছি, সাতকে আছি। ও, তাহলে করে আবার শিক্ষকতা কি করার ইচ্ছা নাকি অন্য কাজ করবেন? ডিগ্রি কেন নিতে চান? স্যার এমনি ইউনিসেফ বা ইউএনডিপি এগুলো সংস্থাতে কাজ করার ইচ্ছা আছে, তাই এমএডটা কমপ্লিট করছি। আচ্ছা, আর কাজল বৈদ্য আপনি? ওই সীমান্তি কলেজ থেকে স্যার B.Ed করছি 2019-এ। আর লেখাপড়া অনার্স মাস্টার্স এমসি কলেজ থেকে ম্যাথমেটিক্স এর। কোথা থেকে করছেন? সীমান্তিক? জি স্যার সীমান্তিক ন্যাশনাল ইউনিভার্সিটি আন্ডার। হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, ঠিক আছে। তো অন্যদের কি মানে আজকে এই যে ক্লাস আছে সেটা জানে না নাকি? গ্রুপে তো আমি গতকালই দিয়েছি। জি স্যার সবাই জানেন হয়তো, মানে এখানে ক্লাসে আসবে স্যার। আজকে সকালে ক্লাস ছিল আপনাদের? জি স্যার ছিল 9:30-এ। কোন স্যারের ক্লাস? মনিরুজ্জামান স্যার। মনির। ও, তারপরে কি গ্যাপ ছিল এতক্ষণ? জি স্যার গ্যাপ ছিল। জি স্যার গ্যাপ ছিল। সেই জন্য অসুবিধা। আচ্ছা, দেখি তাহলে আমি তো আপনাদের এই ক্লাসটা যদি গ্যাপ থাকে তাহলে কি করব সেটা চিন্তা করি। আচ্ছা, ঠিক আছে। আমাদের যেহেতু হাতে সময় কম, আমরা স্টার্ট করি। হ্যাঁ, 5 মিনিট অলরেডি হয়ে গেছে। শব্দগুলো মিউট করে রাখেন আপনারা। দেখা যাচ্ছে আমাকে? হ্যালো। জি স্যার। জি স্যার। আচ্ছা,
যে আজকের ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিলেবাসে দেখবেন আপনারা। সিলেবাস ধরে ধরে কিন্তু আমি চেষ্টা করব আপনাদেরকে এগিয়ে নিতে। যে শিক্ষাক্রম ধারণার বিবর্তন, হ্যাঁ, connotation of the term curriculum in historical perspectives, narrow to wider. অর্থাৎ আমরা আজকে যে কারিকুলামের ধারণাটা পেয়েছি, এই ধারণাটা তো আমরা যদি আগের থেকে দেখি শিক্ষাক্রম সম্পর্কে যে ধারণা, প্রাচীন কাল থেকে যে ধারণাটা, সেই ধারণার প্রেক্ষিতে আমরা দেখতে পাবো যে এটি আজকে যে বিবর্তিত হয়ে এসছে আমাদের কাছে, তো এইটার অনেক মানে ধারণাগত অনেক পার্থক্য আছে। এই পার্থক্যগুলো নিয়ে আলোচনা করব। আপনাদের নাজিমউদ্দিন, আপনি বন্ধ করেন, মিউট করেন আপনারটা, আপনারই মিউট করেন নাজিমউদ্দিন। জি স্যার, মিউট করুন। মিউট করেন, সবাই মিউট করেন। সে মিউট করেন নাই, মিউট করেন নাই, মিউট করেন। কথা শোনা যাচ্ছে তো আপনাদের? আচ্ছা, আরেকটা হচ্ছে যে আমরা শিক্ষাক্রম সম্পর্কে বিভিন্ন মনীষীর বিভিন্ন সংজ্ঞা পাবো, কিন্তু অনেক সময় পরীক্ষাতে কার্যকরী সংজ্ঞা আসে। তো কার্যকরী সংজ্ঞাটা আপনারা কিভাবে লিখবেন সেটি নিয়ে আলোচনা করব। এরপরে হলো যে শিক্ষাক্রমের উপাদান, কালকে আমরা 4টা উপাদানের কথা বলেছি, সেটি যে পারস্পরিক সম্পর্কযুক্ত, এটি নিয়ে আমরা আলোচনা করব। এরপরে শিক্ষাক্রম এবং পাঠ্যসূচির মধ্যে যে পার্থক্য আছে, সেই পার্থক্যগুলো নিয়ে আলোচনা করব। এগুলো শিক্ষাক্রম পাঠ্যসূচির মধ্যে পার্থক্য আপনারা B.Ed-এও পড়েছেন। আচ্ছা, এই 4টা বিষয়ের উপরে আজকে আমরা আলোচনার মধ্যে যাব। প্রথমে আসেন যে শিক্ষাক্রমের ধারণার যে বিবর্তন সেটি কিরকম ভাবে হয়েছে সেটি আমরা আলোচনা করি। শিক্ষাক্রমের প্রাচীন ধারণা, প্রাচীনকালে শিক্ষাক্রম সম্পর্কে কিরকম ছিল। যে আক্ষরিক অর্থে যাই হোক না কেন, শিক্ষাক্রম শব্দটি বিভিন্ন সময়ে বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে এবং যুগের পরিবর্তনের ধারাবাহিকতা শিক্ষাক্রমের ধারণা ক্রমাগত বিবর্তিত হচ্ছে। তাই শিক্ষাক্রমের সর্বজনীন স্বীকৃত কোনো একক সংজ্ঞা বা ধারণা উদ্ভব হয়নি। এটা বলা যাবে না যে এই সংজ্ঞাটাই কারেক্ট, হ্যাঁ, কিন্তু বিভিন্ন জন বিভিন্নভাবে বলেছে। এবং প্রাচীন কাল থেকে আমরা যদি সেই গ্রিসের সভ্যতা থেকে দেখি, তাহলে আমরা দেখব যে তখনও কিছু যে সাবজেক্ট গুলো ছিল, সেই সাবজেক্টের কিছু পড়াশোনা হতো, কিন্তু কোর্স কারিকুলাম বলতে যে যা বোঝায় সেই অর্থে হয়তো তখন ওইভাবে মানে প্রচলিত ছিল না। তো আমেরিকাতেই প্রথম আপনার এই শিক্ষাক্রমের ব্যাপক ব্যবহারটা লক্ষ্য করা যায় 1820 সালে আমেরিকাতে। এবং সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষাক্রম বলতে মূলত কোর্স অফ স্টাডি, অর্থাৎ কতগুলো পাঠ্য বিষয়কে বোঝাতো, যা অনুসরণ করেন শিক্ষক শ্রেণীতে পাঠদান করতেন। সে সময় শিক্ষাক্রমের মূল ফোকাস ছিল শিশুর মানসিক এবং জ্ঞানের বিকাশ। এই জন্য শিক্ষাক্রমে বংশক্রমিক সুসংঘবদ্ধ জ্ঞান এবং মানসিক শৃঙ্খলা অর্জনের উপর গুরুত্ব দেওয়া হতো। এটি ছিল। এর আগে যেরকম আমি বলেছিলাম যে কারিকুলাম শব্দটা এসছে ল্যাটিন ওয়ার্ড কারির থেকে, টু রান অর কোর্স অফ স্টাডি। তো ওখানেও কিন্তু আপনারা দেখেছেন যে সে তখনকার জীবনের যে একটি পার্ট, যে ঘোড়দৌড় হতো একটা নির্দিষ্ট স্থান থেকে শুরু করে লক্ষ্যের দিকে পৌঁছে যেত, সেই যে ধারণাটা সেখান থেকে কিন্তু মানে এই পাঠের যে শিক্ষা
বিষয়বস্তুকে কিভাবে বিন্যস্ত করতে হবে বা সেই বিষয়বস্তুর মধ্যে কি থাকতে হবে সেটির কথা বলা হয়েছে। তা আমরা দেখতে পাচ্ছি যে 1820 সালে আমেরিকাতে কিন্তু এটি কোর্স অফ স্টাডি হিসেবে তখনও এটি পরিগণিত হতো এবং সেখানে মূল ফোকাস ছিল শিশুর মানসিক এবং জ্ঞানের বিকাশ এবং মানুষ যে বংশানুক্রমিকভাবে যে জ্ঞানটা অর্জন করেছে এবং মানসিক শৃঙ্খলা অর্জন করেছে কারিকুলামের মধ্যে বিশেষ করে এই বিদ্যালয়ের মধ্যে সেই বিষয়গুলোকেই প্রাধান্য দেওয়া হতো। এরপরে আধুনিক কালে আমরা দেখতে পাই যে 1930 সালের পর থেকে শিক্ষাক্রমের প্রাচীন এবং সংকীর্ণ ধারণার পরিবর্তন হয়ে শিক্ষাক্রমের ধারণার ব্যাপক বিস্তৃতি ঘটে। এই সময় শিক্ষাক্রম বলতে স্কুল কর্তৃক পরিচালিত সকল শিক্ষণ অভিজ্ঞতার সমষ্টিকে বোঝানো হতো। এই প্রসঙ্গে 1935 সালে ক্যাসওয়েল এবং ক্যাম্বেল শিক্ষাক্রমের পুরাতন ধারণা অবসান ঘটিয়ে একটি নতুন সংজ্ঞার প্রস্তাব করে। সেই সংজ্ঞাটা হলো শিক্ষাক্রম হলো শিক্ষকের পরিচালনায় শিক্ষার্থী অর্জিত সকল অভিজ্ঞতা। আমাকে কি আপনারা শুনতে পাচ্ছেন? হ্যালো, স্যার। আচ্ছা জি স্যার। আচ্ছা, 1949 সালে শিক্ষাক্রম বিশেষজ্ঞ রাফ টাইলার কর্তৃক প্রদত্ত ধারণায় শিক্ষাক্রম সম্পর্কিত এই সমস্যা কিছুটা সমাধান পাওয়া যায়। তিনি সর্বপ্রথম শিক্ষাক্রম হলো শিক্ষার লক্ষ্য অর্জনের জন্য স্কুল কর্তৃক পরিকল্পিত পরিচালিত এবং শিক্ষার্থীর অর্জিত সকল শিক্ষণ অভিজ্ঞতা, এই কথাটা তিনি বলেন। তো সেই জন্য এবং তিনি পরবর্তীতে শিক্ষাক্রমের মডেলও দেন, সেই মডেলও আমরা আলোচনা করব। সেই জন্য রাফ টাইলারকে বলা হয় যে শিক্ষাক্রমের জনক হিসেবে ওনাকে চিহ্নিত করা হয়। অর্থাৎ আধুনিক যে শিক্ষাক্রমের ভিত্তিটা এবং ধারণাটা কিরকম হবে সেটি 1949 সালে এই রাফ টাইলার দিয়েছিলেন। এটা আমরা পরবর্তীতে আবার ওনার যখন মডেল পড়বো তখন আরো ক্লিয়ার হয়ে যাবেন। এবং রাফ টাইলারের পরে হিলদা তাবা 1962 সালে এই উনিও কারিকুলাম নিয়ে কথা বলেন এবং উনিও কারিকুলামের উপর মডেল দেন এবং তিনি সেখানে বলেছেন যে যুগের চিন্তা ভাবনার অবয়বহীন ফসলই হলো শিক্ষাক্রম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষাক্রমের মধ্যে যে যুগের চাহিদাটা পূরণ করতে হয়, যুগের যে চিন্তা ভাবনা সেটির যে একটা মিশ্রিত রূপ, এই রূপটা শিক্ষাক্রমের মধ্যে থাকে। এরপরে হুইলার 1967 সালে শিক্ষাক্রম বলতে শিক্ষার উদ্দেশ্য, শিক্ষণ অভিজ্ঞতা, নির্বাচন, বিষয়বস্তু শনাক্তকরণ, বিষয়বস্তু সংগঠন, মূল্যায়ন ইত্যাদির একটি বৃত্তাকার গতিশীল কার্যক্রমকে বুঝিয়েছেন। এবং হুইলারের একটা মডেল আছে, সেই মডেলও আমরা আলোচনা করব পরবর্তীতে। তো এখানে কিন্তু যে মডেলটার মধ্যে যে বিষয়গুলো আছে সেগুলো এখানে সংজ্ঞায়িত হয়েছে, যেরকম শিক্ষার উদ্দেশ্য, শিক্ষণ অভিজ্ঞতা, নির্বাচন, বিষয়বস্তু শনাক্তকরণ, বিষয়বস্তু সংগঠন, মূল্যায়ন, এই সমস্ত বিষয়গুলো এসছে। এরপরে জন কার 1968 সালে উনিও একটা মডেল দিয়েছেন। সেখানে উনি বলেছেন যে বিদ্যালয় কর্তৃক পরিকল্পিত ও পরিচালিত যাবতীয় শিক্ষণ যা বিদ্যালয় এবং বিদ্যালয়ের বাইরে দলগত বা ব্যক্তিগতভাবে সম্পন্ন হয় তাই হচ্ছে শিক্ষাক্রম। তো এখানে উনি একটা মানে শিক্ষাক্রমকে ব্রড সেন্সে নিয়ে গেছেন। সেটা হলো যে একদিকে যে পরিকল্পিত এবং পরিচালিত হয়ে বিদ্যালয়ে যে অভিজ্ঞতা হবে এবং তার বাইরে যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বা জীবন চলার পথে শিক্ষার্থীরা ব্যক্তিগতভাবে যে অভিজ্ঞতা অর্জন করে সেই অভিজ্ঞতাগুলোকে উনি শিক্ষাক্রমের অন্তর্ভুক্ত করেছেন। এরপরে পোফাম এবং বেকার 1970 সালে ওনারা বলেছেন যে শিক্ষাক্রম স্কুলের সেই সকল পরিকল্পিত কার্যক্রম যা অর্জনের দায়িত্ব স্কুলের উপর বর্তায়। জনসন 1970 সালে বলেছেন যে শিক্ষাক্রম হচ্ছে শিক্ষার্থীর পারদর্শিতা বা ফলাফল। মানে শিক্ষার্থী যেটি অর্জন করে এবং সেটি যে উনি শিক্ষার্থী যেটা প্রকাশ করে তার মধ্য দিয়ে যেটা বের হয়ে আসে সেটাকে উনি শিক্ষাক্রম বলেছেন। ব্রিটিশ শিক্ষাবিদ লটন বলেছেন 1973 সালে
এই শিক্ষাক্রমের উপাদান আবশ্যিকভাবে সামাজিক কৃষ্টি থেকে নির্বাচিত করতে হবে। এখানে লটনের এই যে থিওরিটা আছে সেটি সামাজিক সংস্কৃতির সাথে সম্পর্কযুক্ত, এবং সেখানে কিন্তু একটি বড় কথা এসছে যে আমরা যে সমাজ ব্যবস্থার মধ্যে বসবাস করি সেই সমাজ ব্যবস্থার যে সামাজিক কৃষ্টি সেটির সাথে শিক্ষাক্রম ওতপ্রোতভাবে জড়িত, এবং যখন শিক্ষাক্রম তৈরি করতে হয় সেই জন্য জাতীয় চাহিদা এবং দেশীয় যে সংস্কৃতি আছে সেই সংস্কৃতির দিকে খেয়াল রেখে শিক্ষাক্রমকে ঢেলে সাজাতে হয়। তো এরপরে তো গতকাল আমি যেই সংজ্ঞাটা দিয়েছিলাম সেটি হলো মার্স এবং স্ট্যাটফোর্ডের 1988 সনে ওনারা বলেছেন যে শিক্ষাক্রম হলো পরিকল্পনা অভিজ্ঞতার কার্যক্রম সম্পর্কযুক্ত একটি সেট যা শিক্ষার্থীরা বিদ্যালয়ের দৈনন্দিন কার্যক্রমের মাধ্যমে সম্পন্ন করে। এরপরে চেন 2007 সনে এই সংজ্ঞাটাকে অনেকে আধুনিক সংজ্ঞা হিসেবে ট্রিট করেছে। চেনের 2007 সনে যে সংজ্ঞাটা দিয়েছেন, যে উনি বলেছেন যে কারিকুলাম ইজ অ্যান ইন্টারেক্টিভ প্রসেস ডেভেলপড অ্যামং লার্নার্স, টিচার্স, ম্যাটেরিয়ালস অ্যান্ড দি এনভায়রনমেন্ট। যেটি উপাদানের সাথে সম্পর্কযুক্ত এগুলি উনি এনেছেন, অর্থাৎ শিক্ষার যে উপাদান সেই শিক্ষার উপাদানগুলিকে উনি এখানে ইনবিল করেছেন। শিক্ষার 4টি উপাদান আছে, যে শিক্ষার্থী, শিক্ষক, তারপরে হলো গিয়ে শিক্ষাক্রম এবং হচ্ছে পরিবেশ। এই 4টা জিনিসকে উনি এখানে এনেছেন, এবং এখানে সেই কথাটাই উনি বলেছেন যে কারিকুলাম ইজ অ্যান ইন্টারেক্টিভ প্রসেস ডেভেলপড অ্যামং লার্নার্স, টিচার্স, ম্যাটেরিয়ালস অ্যান্ড দি এনভায়রনমেন্ট। এবং উনি যেটি বলেছেন যে ইট ফাংশনস অ্যাজ এ মিরর দ্যাট রিফ্লেক্টস কালচার, বিলিফস, সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ভ্যালুস অ্যান্ড দ্য অর্গানাইজেশন। এখানে এই শিক্ষাক্রমের কার্যকারিতার কথা বলেছেন যে এটা আয়নার মতো রিফ্লেক্ট করে কিরকম, যেগুলির মধ্যে থাকবে যে সংস্কৃতির যে বিশ্বাস, একটা সমাজের যে বিশ্বাস, মূল্যবোধ, এবং সামাজিক এবং রাজনৈতিক যে মূল্যবোধ, এবং যেই প্রতিষ্ঠান মধ্যে শিক্ষার্থী পড়াশোনা করবে সেই প্রতিষ্ঠানের যে একটা সংস্কৃতি ডেভেলপ করে সেই সংস্কৃতির কথা এখানে উল্লেখ করা হয়েছে। প্রত্যেকটা স্কুলেই কিন্তু দেখবেন কিছু নিয়ম কানুন, আইন কানুন, এগুলির মাধ্যমে কিন্তু শিক্ষাক্রম পরিচালিত হয়। সুতরাং এই বিষয়গুলো এখানে তুলে ধরার কথা বলা হয়েছে। তো চেনের এই সংজ্ঞাটা কিন্তু অনেক আধুনিক, এবং এটি লেটেস্ট আমি যতগুলো রিসার্চ করে দেখেছি এর মধ্যে 2007-এর এই সংজ্ঞাটাই পুরাতন বলে বলা হয়। তাহলে আমরা যে এতক্ষণ আলোচনা করলাম সেটাকে যদি আমরা একটু করতে চাই, মানে বিশ্লেষণ করতে চাই, তাহলে আমরা দেখব শিক্ষাক্রমের ধারণার বিবর্তনটা এই যে ন্যারো থেকে ধীরে ধীরে ব্রড সেন্সে গিয়েছে, এই মানে সংকীর্ণ থেকে ব্যাপক অর্থে গিয়েছে। তো প্রথমে যেটি আমরা দেখতে পাই যে এটি হলো অবজেক্টিভস ছিল, কিছু উদ্দেশ্য উপর ভিত্তি করে শিক্ষাক্রমকে বলা হতো। এরপরে বিষয়বস্তু বা কোর্স অফ স্টাডির উপরে এসছে, অর্থাৎ প্রাচীনকালে অবজেক্টিভস এর উপরে একটা উদ্দেশ্যের উপর ভিত্তি করে হয়তো একটা কোর্স চলতো। ঠিক তারপরে এটাকে বলা হলো যে কন্টেন্ট, বিষয়বস্তুর কোর্স অফ স্টাডির উপরে আনবে। এরপরে এটা আসছে প্ল্যান হিসাবে, অর্থাৎ একটা পরিকল্পিত রূপ হিসাবে এসছে। এরপরে এটি একটি ডকুমেন্ট হিসাবে এসছে। এরপরে এই ডকুমেন্টটাকে আবার অভিজ্ঞতার কথা বলা হয়েছে। অভিজ্ঞতার পরে এটি প্রসেস বা প্রক্রিয়ার কথা বলা হয়েছে, যে কারিকুলাম ইজ এ কন্টিনিউয়াস প্রসেস। এই কন্টিনিউয়াস প্রসেসটাই হচ্ছে ব্রড সেন্সে এখনো সেভাবে আছে। তাহলে আপনারা কি দেখতে পাচ্ছেন? হ্যালো, দেখতে পাচ্ছেন আমাকে? হ্যালো, এখানে দেখেন এই যে এটা কিন্তু মনে রাখতে হবে, কারণ পরীক্ষার সময় এই শিক্ষাক্রমের ধারণার বিবর্তনটা আসে অনেক সময়। তাহলে এই যে ন্যারো সেন্স থেকে কিভাবে ব্রড সেন্সে গেল
এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। অবজেক্টিভ, তারপর কন্টেন্ট, প্ল্যান, ডকুমেন্টস, এক্সপিরিয়েন্স এবং প্রসেস। এটাকে আমি একটু ভিন্নভাবে দেখানোর চেষ্টা করেছি এইভাবে যে প্রথমে এটি 1930 সনে গোলস আর অবজেক্টিভ হিসেবে এসছে 1930-এ। এরপরে এটি কন্টেন্টস এন্ড গোলস হিসেবে এসছে 1977-78-এ কন্টেন্টস এন্ড গোলস হিসেবে এসছে। এরপরে এটি কন্টেন্ট, গোলস এন্ড টিচিং মেথড হিসেবে এসছে, এটা 1985 সনে। এরপরে কন্টেন্ট, গোলস, টিচিং মেথডস এন্ড অ্যাসেসমেন্ট, এই অ্যাসেসমেন্ট জিনিসটা এসছে 1995। তাহলে দেখেন যে এই যে কারিকুলামের মধ্যে যে মূল্যায়নের বিষয়টা ইনবিল্ট করা, এটা কিন্তু খুব বেশি দিনের বিষয় না। অর্থাৎ আমাদের যদি আমরা আধুনিক শিক্ষার যাই তাহলে দেখতে পাবো যে কারিকুলামের মধ্যে যে সার্বিক পরিকল্পনা বা রোড ম্যাপ, এটি কিন্তু মূলত 1995 পর থেকেই এটা ব্যাপকভাবে সমস্ত ওয়ার্ল্ডে হয়েছে। হ্যাঁ, এবং এরপরে যেটি এসছে সেটা হলো 1997 সনে। এখানে কন্টেন্ট, গোলস, টিচিং মেথড, অ্যাসেসমেন্ট, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, লার্নিং এনভায়রনমেন্ট, হিডেন কারিকুলাম এবং কালচার, এই বিষয়গুলো কিন্তু এসছে, মানে অর্থাৎ টোটাল প্যাকেজ হিসেবে রোড ম্যাপ হিসেবে এসছে। এটা আমরা দেখতে পাই 1997 সনে। এবং সর্বশেষে যেটি হিসেবে চেন যেটা বলেছে যে এটা হচ্ছে যে কারিকুলাম ইজ অ্যান ইন্টারেক্টিভ প্রসেস, একটা প্রক্রিয়া, মিথস্ক্রিয়ার মধ্যে, পরস্পরের মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে যেটি ডেভেলপ করে। সেখানে কিন্তু এই সবগুলো থাকবে, কন্টেন্ট, গোলস, টিচিং মেথডস, অ্যাসেসমেন্টস, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, লার্নিং এনভায়রনমেন্ট, হিডেন কারিকুলাম, কালচারস, সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ভ্যালুস, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এই কারিকুলাম অ্যাজ অ্যান ইন্টারেক্টিভ প্রসেসের মধ্যে থাকবে। তাহলে এই যে বিবর্তনটা আপনারা বুঝতে পারলেন কি? হ্যালো, বিবর্তনটা, কনসেপ্টের ধারণাটা ধীরে ধীরে হয়েছে, এটা কি বোঝা গেছে? এটা কিন্তু পরীক্ষায় আসে, আপনারা এটার দিকে খেয়াল রাখবেন না? 1907 সালের কথা বলেছে। আচ্ছা, এরপরে হলো কারিকুলামের কার্যকর সংজ্ঞার ক্ষেত্রে যেটি আমরা এতক্ষণ যে আলোচনা করলাম, যে বিবর্তনের বিশ্লেষণ করলে দেখা যায় যে কারিকুলাম যুগে যুগে বিভিন্ন ভাবে বলা হয়েছে। যেরকম শিক্ষাক্রম হচ্ছে বংশক্রমিক সুসংঘবদ্ধ জ্ঞান, এটা প্রাচীন কালে ছিল। এরপরে মানসিক শৃঙ্খলার কথা বলেছে। শিক্ষাক্রম হচ্ছে স্কুল নিয়ন্ত্রিত অভিজ্ঞতা, শিক্ষাক্রম হচ্ছে পরিকল্পিত শিক্ষণ অভিজ্ঞতা, শিক্ষাক্রম হচ্ছে শিক্ষাদান পরিকল্পনা, আচরণিক উদ্দেশ্য শিখন ফল, জ্ঞান অভিজ্ঞতা, প্রক্রিয়া, পারদর্শিতা এবং কৃতিত্ব মূল্যায়ন। এই যে বিষয়গুলো আছে, এটি বিভিন্ন ভাবে বিভিন্ন সংজ্ঞার মধ্যে বিভিন্ন ভাবে এই বিষয়গুলো এসছে। কিন্তু আমি যখন বলবো যে একটি কার্যকরী সংজ্ঞা দেন, তা কার্যকরী সংজ্ঞার মধ্যে আসলে সব বিষয়গুলোকে একত্রিত করে আনা দরকার হয়। সেই জন্য সেই দিক থেকে ডেলিয়ান টেনার এবং লুইরেল টেনার 1980 সনে যে সংজ্ঞাটা দিয়েছেন, এটাকে বেশিরভাগ লোকই শিক্ষাক্রমের একটি কার্যকর সংজ্ঞা হিসেবে বলে থাকেন। সেই সংজ্ঞাটা কি? সেটা হচ্ছে কারিকুলাম is that reconstruction of knowledge and experience systematically developed under the auspices of the school or university to enable the learner to increase his or her control of knowledge and experience. এখানে যে আমি ব্রেকেটে মানে অর ইউনিভার্সিটি দিয়েছি, কিন্তু ব্রড সেন্সে উচ্চতর স্কুল বলতে কিন্তু ওই প্রাইমারি স্কুলকে বোঝায়, ঠিক একইভাবে ইউনিভার্সিটির পর্যায়কে বোঝায়। আমাদের সংকীর্ণ অর্থে আমরা স্কুলকে হয়তো বলি যে মাধ্যমিক স্কুল বা প্রাথমিক স্কুল, কিন্তু স্কুল কিন্তু ওভারঅল সবকিছু স্কুল, ইউনিভার্সিটিও স্কুল। এই সেন্সটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে এডুকেশন স্টুডেন্ট হিসেবে। তাহলে আমরা যদি বাংলা বলি সেটা কিরকম? সেটা হচ্ছে গিয়ে শিক্ষাক্রম হলো জ্ঞান ও অভিজ্ঞতার পুনর্গঠন, যা বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ের অধীন নিয়মতান্ত্রিক ভাবে গড়ে ওঠে
শিক্ষার্থীর জ্ঞান অভিজ্ঞতার উপর নিয়ন্ত্রণকে বৃদ্ধি করতে সাহায্য করে। তো সংজ্ঞা দিলে আপনাদের যদি পরীক্ষা অনেক সময় আসে 2 নম্বরের পরীক্ষা, 1 নম্বর বা 2 নম্বরে যে শিক্ষাক্রমের কার্যকর সংজ্ঞা দাও, তাহলে আপনারা কিন্তু এই সংজ্ঞাটা দেওয়ার চেষ্টা করবেন। আর বর্তমান প্রেক্ষাপটে যে সংজ্ঞাটা আর কথা বলা হয়েছে, যেটি চেন দিয়েছে, সেটিকে হলো এরকম যে কারিকুলাম is a set of plans and experience which is developed by the school or university based on learners' demand, ability, and merit according to the resources and requirement of the society or state. তাহলে শিক্ষাক্রম হলো সমাজ এবং রাষ্ট্রের সম্পদ ও চাহিদার আলোকে একগুচ্ছ পরিকল্পনা অভিজ্ঞতার সমন্বয়, যা শিক্ষার্থীর চাহিদা, ক্ষমতা ও মেধার আলোকে বিদ্যালয় বা কর্তৃপক্ষের মাধ্যমে গড়ে ওঠে। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। সমাজ এবং রাষ্ট্রের যে চাহিদা এবং সম্পদের কথা বলা হয়েছে, যে শিক্ষাক্রম আমি তৈরি করতে পারি। এখন যদি আপনাদের জিজ্ঞেস করি যে আমি একটা উন্নত দেশের মতো কারিকুলাম তৈরি করব, আমরা কি পারবো? হ্যালো হ্যালো জি স্যার, পারবো না ইনশাআল্লাহ। স্যার, পারবো স্যার, পারবো না। পারবো না, কেন পারবো না সেটা বলেন দেখি। যে একটা কারণ বলতে পারবেন যে কেন পারবো না? স্যার আমাদের মনে হয় আমাদের সমাজ বলেন। আমাদের স্যার যে স্ট্রাকচার আছে, আমাদের যে অবকাঠামো আছে, সেই অবকাঠামোর উপর ভিত্তি করে আমাদের কিন্তু এই শিক্ষাক্রমটা কি করতে হবে, সামাজিক ব্যবস্থার উপর নির্ভর করে। সে কারণে হয়তো আমরা উন্নত দেশের মতো হতে পারিনি স্যার। হ্যাঁ, উন্নত দেশের এরকম রিসোর্স যত আছে এবং তাদের যেটা বললেন ইনফ্রাস্ট্রাকচার, একটা স্কুলে তারা 30 জন 25 জন 30 জনের বেশি একটা ক্লাসের মধ্যে রাখে না, এবং তারা যে ফ্যাসিলিটিস গুলো শিক্ষার্থীদের দেয় সেই ফ্যাসিলিটিস গুলো আমরা দিতে পারবো না। ওয়েলফেয়ার স্টেট যেগুলো কল্যাণকর রাষ্ট্র, আমেরিকা বা ইংল্যান্ড, অথবা আমরা যদি কানাডার কথা বলি, অথবা সিঙ্গাপুরের কথাও যদি বলি, তাহলে তারা যেভাবে শিক্ষার্থীদের যে ইগুলো দেয়, সুযোগ সুবিধাগুলো দেয়, সেই সুযোগ সুবিধাগুলো কিন্তু আমরা ওইভাবে দিতে পারি না। সেই কারণে আমাদের কিন্তু আর্থসামাজিক প্রেক্ষাপট এবং একটা কারিকুলাম সমস্ত দেশে পরিচালনা করতে গেলে অনেক অর্থের প্রয়োজন হয়। অনেক শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সবারই কিন্তু আমার রাষ্ট্রের অর্থের প্রয়োজন হয়। এই অর্থটাও কিন্তু আমাদের ওইভাবে দেয়া সম্ভব হয় না। সেই জন্য কিন্তু এই কথাটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা হলো শিক্ষাক্রম হলো সমাজ বা রাষ্ট্রের সম্পদ ও চাহিদার আলোকে একগুচ্ছ পরিকল্পনা অভিজ্ঞতার সমন্বয়, যা শিক্ষার্থীর চাহিদা, ক্ষমতা এবং মেধার আলোকে বিদ্যালয় বা কর্তৃপক্ষের মাধ্যমে গড়ে ওঠে। তাহলে এই সংজ্ঞা, মানে কার্যকর সংজ্ঞা বলতে আপনারা কিন্তু এই স্লাইডে যেটা আছে, এই স্লাইডে সংজ্ঞাটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? পরীক্ষার মধ্যে কিন্তু সবসময় দেখবেন যে কারিকুলাম একটা কার্যকর সংজ্ঞা দেন, অথবা আপনাকে হয়তো ভাইবাতেও জিজ্ঞেস করবে যে একটা কারিকুলাম বলতে কি বোঝায়, তখন কিন্তু আপনি এই সংজ্ঞাটা দেওয়ার চেষ্টা করবেন। ওকে, বুঝে গেছে কি? হ্যালো, জি স্যার। আচ্ছা, জি স্যার, জি স্যার, বুঝে গেছি। এখানে ওই জিনিসটা এখানে দিয়েছি যে কারিকুলাম ইজ অ্যান ইন্টারেক্টিভ প্রসেস ডেভেলপড অ্যামং দি লার্নার্স, টিচার্স, ম্যাটেরিয়ালস এন্ড এনভায়রনমেন্ট চেঞ্জ, যেটা বলেছে ইট ফাংশন অ্যাজ এ মিরর দ্যাট রিফ্লেক্টস কালচার, বিলিফস, সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ভ্যালুস অ্যান্ড দি অর্গানাইজেশন। এটিও দেওয়া যেতে পারে। তাহলে এইগুলি কথা খেয়াল করবেন। এখন আসেন, আমি গতদিন যেটা আলোচনা করেছিলাম যে নিকোলাস 1988 সনে কারিকুলামের 4টে উপাদানের কথা বলেছেন। সেটা হলো উদ্দেশ্য, বিষয়বস্তু, পদ্ধতি এবং মূল্যায়ন। তো আমরা কিন্তু স্টাডিজ এর মধ্যে কিন্তু এই 4টা বিষয়েরকেই আমরা আলোচনা করি। উদ্দেশ্য কিভাবে হয়, কোন জিনিসের উপর ভিত্তি করে, তাই কথা বলবেন না আপনাদের। তারিখগুলো এটা আপনি স্টপ করেন, মিউট করেন। আচ্ছা, শিক্ষাক্রমের তাহলে উপাদানের মধ্যে 4টা বিষয় রয়েছে, এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু যখন
এটা পরীক্ষায় আসে যে শিক্ষাক্রমের উপাদানগুলো ব্যাখ্যা করেন, আর সংজ্ঞা হিসেবে দেয় অথবা ছোট প্রশ্ন হিসেবে দেয়, তখন কিন্তু আপনাকে এই আগে 4টা উপাদান যেটা আছে এটা আপনাদেরকে লিখতে হবে। হ্যাঁ, এবং পরস্পরের সম্পর্কযুক্ত, প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা যে সম্পর্কযুক্ত এটা কিন্তু বলতে হবে, এবং একটার সাথে আরেকটা রিলেটেড, উদ্দেশ্যের সাথে বিষয়বস্তু রিলেটেড, বিষয়বস্তুর সাথে পদ্ধতি রিলেটেড, হ্যাঁ, শিক্ষণ শেখানো কৌশল পদ্ধতি এবং মূল্যায়ন নির্ভরশীল। সুতরাং এটা পরস্পরের নির্ভরশীল, সেই কথাটাই এখানে বলা হয়েছে। দেখবেন যে শিক্ষাক্রমের উপাদানগুলো পারস্পরিক সম্পর্কযুক্ত এবং একে অপরের উপর নির্ভরশীল এবং পরিপূরক। এর যে কোনো একটি উপাদানের পরিবর্তনে অন্য উপাদানগুলো প্রভাবিত হতে পারে। শিক্ষাক্রম উন্নয়নের প্রত্যেকটি উপাদান সম্পর্কে গভীর মনোযোগ দিতে হয়, এবং শিক্ষাক্রম রচনায় উদ্দেশ্যের উপর ভিত্তি করে বিষয়বস্তু রচনা করতে হয়। এই যে উদ্দেশ্যগুলো কোথা থেকে আসবে? উদ্দেশ্যগুলো আসবে শিক্ষানীতি থেকে। হ্যাঁ, এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে, এবং কোন লেভেলের উদ্দেশ্য কিরকম হবে, প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য কিরকম হবে, মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য কিরকম হবে, উচ্চশিক্ষার উদ্দেশ্য কিরকম হবে, সেটি কিন্তু শিক্ষানীতির আলোকে নির্ণীত হবে। এটি কিন্তু খেয়াল রাখতে হবে। আবার বিষয়বস্তুর আলোকেও কিন্তু উদ্দেশ্য নির্ণীত হয়। আবার বিষয়বস্তুর উপর ভিত্তি করে শিক্ষণ পদ্ধতি নির্বাচন করা হয়, অতঃপর সার্বিক কাজ মূল্যায়ন করা হয়। অর্থাৎ এই যে বিষয়বস্তু কিরকম হবে এবং কি পদ্ধতিতে কি কৌশলে পড়াতে হবে সেগুলো আসে। যেরকম বাংলা ইংরেজি যে পদ্ধতিতে পড়াতে হয়, বিজ্ঞান বা গণিত কি সেই পদ্ধতিতে পড়ানো যায়? হ্যালো, স্যার আচ্ছা, পার্থক্য। গণিতে হ্যাঁ, তো সুতরাং এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। অর্থাৎ বিষয়বস্তুর উপর ভিত্তি করে শিক্ষণ পদ্ধতি নির্বাচিত হয়, এবং মূল্যায়নটাও সেইভাবে ইয়ের উপর, উদ্দেশ্য এবং বিষয়বস্তুর আলোকে পরিবর্তিত হয়, পদ্ধতির শিক্ষাদান পদ্ধতির উপর পরিবর্তন হয়। যেমন ধরেন বিজ্ঞানের বিষয়ে ব্যবহারিক থাকে, প্র্যাকটিক্যাল থাকে, কিন্তু আমরা যদি মানবিক বিষয়ে দেখি তখন হয়তো প্র্যাকটিক্যাল অতটা থাকে না, তাই না? এখন কিন্তু এই জন্য ধারাবাহিক মূল্যায়নও। আমাকে দেখতে পাচ্ছেন? হ্যালো, হ্যাঁ স্যার দেখতে পাচ্ছি এখন দেখতে পাচ্ছি। ইন্টারনেটটা হয়ে গেছিল, ইন্টারনেট চলে গেছিল। আচ্ছা, এখন দেখা যাচ্ছে তো? জি স্যার। আচ্ছা, তো যেটা আমরা বলেছিলাম যে, এবং মূল্যায়ন সবসময় কি হবে? মূল্যায়নটা হবে আপনার এই শিক্ষানীতির আলোকে, এবং মূল্যায়নের সময় উদ্দেশ্য বিষয়বস্তু সম্পর্কে দেখা হয়, তেমনি পুরো শিক্ষাক্রমকে মূল্যায়ন করতে হয়। আর পদ্ধতি বিষয়বস্তুর উপর ভিত্তি করে নির্ণীত হলে শিক্ষাক্রমের উদ্দেশ্য বিবেচনা আনা হয়। মূল্যায়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যে আপনি যে পদ্ধতিতে পড়াবেন, যেই সিস্টেমে পড়াতে চান, সেই পদ্ধতির সাথে কিন্তু শিক্ষার্থীরা ওই আলোকেই কিন্তু মূল্যায়ন পদ্ধতি নির্ণীত হয়। সুতরাং এই 4টা পরস্পরের সম্পর্কযুক্ত, এটি খেয়াল রাখবেন। এরপরে আমরা যেটি কালকে আপনাদেরকে দিয়েছি, জাতীয় শিক্ষাক্রমের 2012-র কিছু কথা দিয়েছি, সেগুলো আপনারা দেখবেন। হ্যাঁ, এখানে কিন্তু যেগুলি হয় যে শিক্ষাক্রম কি, তাহলে এর কতগুলো প্রশ্ন এখানে আসে যে কি নিয়ে প্রণীত, কিভাবে প্রণীত, কাদের জন্য প্রণীত, কেন প্রণীত, কি উদ্দেশ্যে প্রণীত, কি অর্জিত হয়। তো এটা যদি উত্তর পাওয়া যায় যে শিক্ষাক্রম হচ্ছে সামগ্রিক, আমি সংজ্ঞা হিসেবে দিয়েছি যে সামগ্রিক কার্যক্রমকে বোঝায়। এর উদ্দেশ্য থাকবে, উদ্দেশ্য অর্জন যাচাই করা, শিক্ষার্থীর শিক্ষণ অভিজ্ঞতা যাচাই করা, শিক্ষণ অভিজ্ঞতাগুলি সংগঠন করা, সামগ্রিক পরিকল্পনা করা, বিষয়বস্তু নির্দিষ্ট শ্রেণী শিক্ষা স্তর থাকবে, কার্যাবলী থাকবে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু শিক্ষাক্রমের সাথে ওতপ্রোতভাবে জড়িত, এবং সেটাকেই বলা হয়েছে যে শিক্ষাক্রমটা হচ্ছে একটা গাছের মতো, এবং এই গাছের যে পাতা, এই পাতার অংশগুলি হচ্ছে গিয়ে আমরা বলি যে পাতা বা একটা ডাল, এটা হচ্ছে গিয়ে পাঠ্যসূচি। তাহলে শিক্ষাক্রম বড় না পাঠ্যসূচি বড়, কোনটা বড়? হ্যালো, শিক্ষাক্রম বড়। খেয়াল রাখতে হবে। আমার পরীক্ষার মধ্যে কিন্তু এইভাবে পরীক্ষা আসে যে শিক্ষাক্রম ও পাঠ্যসূচির মধ্যে পার্থক্য কি, তাহলে পার্থক্য গুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এখানে কিছু পার্থক্য আমি দিয়ে দিয়েছি, আপনারা বই থেকে আরো ভালো করে দেখে লিখবেন। যেরকম শিক্ষাক্রমটা হলো বৃক্ষস্বরূপ, এবং বৃক্ষের শাখা প্রশাখা স্বরূপ হলো পাঠ্যসূচি। নির্দিষ্ট স্তর বা সমগ্র শিক্ষা ব্যবস্থার জন্য শিক্ষাক্রম, আর শিক্ষাক্রমের অংশ হচ্ছে পাঠ্যসূচি।
সামগ্রিক কার্যক্রমের রূপরেখা হচ্ছে শিক্ষাক্রম, আর নির্দিষ্ট বিষয়ের উপর হয় পাঠ্যসূচি। তাত্ত্বিক এবং ব্যবহারিক দিক উল্লেখ থাকে, আর নির্দিষ্ট সময় নির্দিষ্ট শ্রেণীর জন্য পাঠ্যসূচি হয়ে থাকে। শিক্ষার্থীরা সরাসরি অংশগ্রহণ করতে পারে না, আর এখানে হলো শিক্ষাক্রমের মধ্যে, কারণ এটা এক্সপার্ট দিয়ে করা হয়। কিন্তু পাঠ্যসূচির মধ্যে নির্দিষ্টভাবে তাত্ত্বিক এবং ব্যবহারিক বন্টন উল্লেখ থাকে, এবং বিষয়বস্তুতে শিক্ষার্থীরা সরাসরি অংশগ্রহণ করে থাকে। শিক্ষাক্রমে সামগ্রিক রূপরেখা বলা হয়, আর এটি হচ্ছে কি বিষয়ভিত্তিক সাধারণত হয়ে থাকে। শিক্ষা বিষয়ভিত্তিক হয়ে থাকে। এই বিষয়গুলো এখানে কিছুটা দিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। যে কন্টেন্টের তালিকা থাকে এখানে কিন্তু শিক্ষাক্রমে কিন্তু একটা সনদ দেওয়া হয়, যেটা আপনি বলেন প্রাইমারি বা জিএসসি, এসএসসি, এইচএসসি, আপনারা কিন্তু প্রত্যেকটা স্তরে একটা করে সনদ পেয়েছেন। B.Ed এবং যে কোর্সটা করতেছেন এখানেও একটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপনারা মানে জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে সার্টিফিকেট পাবেন। তো এই বিষয়গুলো কিন্তু আসবে, এবং তাত্ত্বিক দিক উল্লেখ করা থাকে, এবং নির্দিষ্টভাবে তাত্ত্বিক ব্যবহারিক মান বন্টন উল্লেখ থাকে। আর শিক্ষাক্রমের মধ্যে শিক্ষার্থীর বিদ্যালয়ে অবস্থান কাল, শিক্ষাক্রমের কাঠামো, শিক্ষকের যোগ্যতা, মূল্যায়ন প্রণয়ন সবকিছু অন্তর্ভুক্ত থাকে। আর পাঠ্যসূচিতে পাঠনীয় বিষয় উল্লেখ থাকে। শিক্ষাক্রমে একটি স্তর বা সমগ্র শিক্ষা ব্যবস্থার জন্য হয়ে থাকে, আর পাঠ্যসূচি সাধারণত প্রত্যেক বিষয়ের জন্য আলাদা আলাদা ভাবে হয়ে থাকে। শিক্ষাদানের সার্বিক পরিকল্পনাকেই বলা হয় শিক্ষাক্রম, আর শ্রেণীভিত্তিক বিষয়বস্তুর বিস্তৃত এবং নির্ধারিত পরিকল্পনা হচ্ছে গিয়ে পাঠ্যসূচি। এইভাবে পার্থক্যগুলো আপনারা লেখার চেষ্টা করবেন। ওকে, তো এই আমাদের আজকের আলোচনা, ঠিক আছে? তাহলে আমরা যদি বলেন স্যার 24 তারিখে একটা ক্লাস জুম মিটিং দিলাম স্যার, এটা এখন দেওয়া হইলো, এটা মিটিং দিছেন না ক্লাস স্যার? না, এটা তো কোন বিষয় দেখেন, এটা মনে হয় ফরিদ স্যারের ক্লাস, মেবি আপনারা বিষয়টা দেখবেন। ফরিদ স্যারের ক্লাস আছে। স্যার আমাদের প্রেজেন্ট গুলা স্যার, আজকে আপনারা 6 জন আছেন, 6 জন উপস্থিত। আমার তো এটা রেকর্ড হয়ে গেছে, কারা কারা আপনারা আছেন। আচ্ছা, আমরা আজকে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করলাম সেটা হলো শিক্ষাক্রমের ধারণা বিবর্তন, শিক্ষাক্রমের কার্যকর সংজ্ঞা, শিক্ষাক্রমের উপাদান এবং পাঠ্যসূচি, শিক্ষাক্রম ও পাঠ্যসূচি। তো আপনারা যারা যারা আজকে আছেন তারা হলেন ফয়জুর রহমান, পাঠ্যপ্রতিমা, তরিকুল ইসলাম, কাজল বৈদ্য, কাজিম উদ্দিন, আর মোহাম্মদ মোর্শেদ আলম। এই 6 জন আপনারা উপস্থিত ছিলেন, ঠিক আছে? তো আছে ঠিক আছে স্যার, থ্যাংক ইউ স্যার। আচ্ছা, সবাইকে ধন্যবাদ জানিয়ে তাহলে আসসালামু আলাইকুম স্যার, শেষ করছি। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আমি যে এইগুলো দেই, আপনাদের লিটারেচার গুলো দেই, এগুলো কিন্তু আপনারা ডাউনলোড করে পড়বেন, না হলে কিন্তু পরে একসাথে জমা হয়ে যাবে। আজকেও আমি কিছু লিটারেচার দিয়ে দিব আপনাদের, আজকে যে বিষয়গুলো আলোচনা করেছি তার আলোকে আপনারা এগুলি পড়বেন। আর বই তো যদি আপনারা কলেজে যান তাহলে ভাটি বাংলায় গিয়ে শিক্ষা কারিকুলাম স্টাডিজ এর বই পাওয়া যায়, ওখান থেকে বই সংগ্রহ করে নেবেন। ওকে, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।